আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আপনি কি বিল্লাল ভাইয়ের সেই শার্ট পরে আইছেন? হ্যাঁ ভাই, বিল্লাল ভাই এই শার্ট পরে ভিডিও বানায়, তাই এই হোয়াটসঅ্যাপ বিল্লাল সেই জন্য যে আমি এই শার্ট শার্ট পরে কিনেছি। ভিডিও বানায় আমার ওমর ভাই ইউটিউবার ওমর ভাই ঠিক সেই শার্ট পরে চলে আইছে। এই শার্ট পরে ভিডিও বানাবে এই জন্য কিনেছি এই ভাই। শার্ট পরে এটাকে আজকে ভিডিও বানাবে, আরো দুই একটা বানাইছে। আর আগের দিন এই শার্ট আমরা ফেসবুকে তার দেখেছি। ওহ কি দারুণ! হোয়াটসঅ্যাপ বিল্লাল এই শার্ট পরে ভিডিও বানায়, তাই আমার ওমর ভাই এই শার্ট পরে ভিডিও বানাবে। এই ভিডিওতে সাপোর্ট করবেন যারা থটস অফ বিল্লাল ভাইয়ের ভক্ত আছেন।